সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 18 এপ্রিল, রোজ সোমবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি সাগর ডেইরি ফার্ম। আর এই সাগর ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। আর এই খামারটি পরিচালনা করে থাকেন সাগর ভাই। সাগর ভাই মূলত এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকেন। এর আগেও বেশ কিছু প্রতিবেদন আপনারা দেখেছেন সাগর ভাই খুবই ভালো ভালো বাচ্চা সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করে থাকেন। প্রায় সব বাচ্চাই থাকে সাগর ভাইয়ের সেফ জোনের বাচ্চা। তো প্রতি সপ্তাহে নাই এই সপ্তাহে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছেন, সবই সেফ জোনের। তো আজকে কী ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করলেন সাগর ভাই, কী বাচ্চাগুলো দর্শক আপনাদেরকে দেখাবে, এগুলোর দাম কেমন, যাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে প্রথমে আমরা কথা বলবো সাগর ভাইয়ের সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম সাগর ভাই। এর আগেও বেশ কিছুবার আসা হয়েছে, বেশ কিছু বাচ্চা বেশ কিছুবারও দর্শকদেরকে দেখিয়েছি। তো আজকেও আসলাম, আজকেও এসে মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, আর দেখে সবই প্রায় সেফ জোনের বাচ্চা। যে 11টা হলো সেফজনের বাচ্চা আছে, হলিস্টাইন ফ্রিজিয়াম, আর 5 মাসের একটা জার্সি প্রেগনেন্ট আছে। এই 12টা গরুই আজকে আপনার মাধ্যমে দেখাবো। আর আপনি কেন আসবেন না? ব্যবসা যেহেতু করি, আল্লাহর রহমতে আপনাদের মাধ্যমে দর্শকের দেখাই, দর্শক দেখি সারি আমাদের থেকে কিনে, আর কিনের জন্যই আমরা আবার নতুন করে কিনে আনি আপনার মাধ্যমে আবার দেখাই। এটা আপনিও একটা ব্যবসায়ী করেন মনে করেন। তো আল্লাহর রহমতে এই সপ্তাহের গরুগুলো খুবই ভালো বাচ্চা আছে, আশা করি দর্শকের পছন্দ হবে। দর্শকের উদ্দেশ্যে বলি যে এই বিগত 2টা সপ্তাহ কিন্তু গরুর বাজার একটু কম গেছে। আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে বাজার কিন্তু আবার বাড়ি খাইছে। মানে 2 সপ্তাহ একটু কম গেছে, এই সপ্তাহে আবার একটু বাড়তে। এই সপ্তাহে আবার বাজার একটু বাড়ি খাইছে। আমি কালকে একটা হাটে গেছিলাম, যেসব গরু গত সপ্তাহে যে টাকা বেচেছি এই সপ্তাহে যা ওই টাকা বললে ওরা দেয় নাই। মানে গরু উঠছে কম, ঠিক আছে, বাড়ি খাইছে। তবে তারপরে আমার কাছে যে বাচ্চাগুলো আছে আশা করি একটা রিজনেবল দাম চাবো। যদি দর্শকের আরো 5 জনের সাথে কম্পেয়ার করি, জাত মানে ঠিক থাকে, তাহলে নিবে আমার থেকে। আচ্ছা আচ্ছা, আজকে 11টা বাচ্চা এবং একটা প্রেগনেন্ট গাভী দেখাবেন? জি, আচ্ছা আচ্ছা, একটা প্রেগনেন্ট যাবে। তো যে গরুগুলো আছে তো চলুন একে একে দর্শকদেরকে দেখাই। চলেন। প্রথমে আমরা জার্সি প্রেগনেন্টটা দেখতে পাচ্ছি। মানে এটা হলো 4 দাঁত শেষ হয় 6 দাঁতে পড়ছে, বুঝতে পারলেন? 4 দাঁত থেকে 6 দাঁতে হ্যাঁ, পড়ছে। এবার দ্বিতীয় বিয়ান। এখন হলো আপনার 2.5 কেজি 3 কেজি প্রত্যেকদিন দুধ হচ্ছে, বুঝতে পারলেন? কতটুকু দুধ হচ্ছে? 3 কেজি পর্যন্ত সর্বোচ্চ পাইছি, সর্বনিম্ন 2.5 কেজি, ঠিক আছে। মানে আমি 5 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট। আমি তো ব্যবসা করি, ওইভাবে আসলে খাওয়ানো ধোয়ানো নাই, ঠিক আছে। গোটা দর্শকের দেখান সাইড থেকে যে কতটা লম্বা এবং কতটা উঁচা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আশা করি দ্বিতীয় বিয়ানে বাচ্চা হলে 10-12 লিটার দুধ থাকবে, ঠিক আছে। বাচ্চা হলে 10-12 লিটার দুধ হ্যাঁ, থাকবে। এটা পিওর জার্সি। আপনি মাথাটা দেখাতে পারেন, ঠিক আছে। সম্পূর্ণ বাগাবাড়ি বিডেরে দেখেন, অন্য কোনো জাতের সাথে মিশ্রণ নাই, নাভি কম্বল নাই, আল্লাহর রহমতে। চামড়াটা খুব পাতলা, অনেক বড় একটা জার্সি, বুঝতে পারছেন। দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছি মানে একটা বকনার মতন। এটা রেডি বকনা কিনতে গেলে যে টাকা লাগে, আসলে আমার এই জার্সিটা 5 মাস প্রেগনেন্ট চলছে। আর যে দুধটা হচ্ছে, কোনো দর্শক নিলে আশা করি ঈদ পর্যন্তই যেন উনি দুধটা দোয়াই, ঈদের পর যেন দুধ না দোয়াই। যেহেতু গরুটা যদি এখন দুধ দোয়াই, তাহলে এর তো একটা পুষ্টির দরকার আছে, তাই না? তাহলে এই দুধটা দোয়ালে কিন্তু ওর পুষ্টিটা ওই পরিমাণ ঘাটতি দেখা দেবে, ঠিক না? অবশ্যই। তো এটার দাম চাচ্ছি হলো 1,25,000 টাকা। চাওয়া দাম 1,25,000 টাকা। এবং খুব স্বাদ না, আলোচনা সাপেক্ষে নিতে হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবি। যে কোনো মানুষ যে কোনো জায়গায় দাঁড়া থাকি এটার দোয়াতে পারবি, ঠিক আছে। আচ্ছা, আল্লাহর রহমতে খুবই স্বাদ না। আপনি দেখেন দর্শকের যে কত বড়, সাইডে দিয়ে আলোচনা দেখাইছে। সাপেক্ষে নিতে পারবে না? হ্যাঁ, আলোচনা প্রায় 7 ফিটের মতো লম্বা আছে। চেক দিয়ে নিতে পারবে না? চেক দিয়ে 100%। আমি 5 মাসের চেক দিয়ে নিয়ে আসছি। আমার থেকে যে নিবে সেও 5 মাসের চেক দিয়ে নিবে, ঠিক আছে। কম হলে নেওয়ার দরকার নেই। আর ডাক্তার যদি বলে যে হ্যাঁ 5 মাসের আছে বাচ্চা, তাহলে নিবে। আচ্ছা আচ্ছা, এটা দেখলাম আমরা প্রথম গরুটা। প্রথম গরু। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। অবশ্যই। প্রথমেই 4টা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি আমরা। এই 4টা লট করছেন নাকি? জি, এখানে 4টা হলিস্টাইন ফ্রিজিয়ামের একটা লট করছি। এই 4টারই বয়স আছে 7 মতো করে, একটু কমও হতে পারে বেশিও হতে পারে, 6.5 থেকে 7.5। হ্যাঁ, এরকম। এই বাচ্চা 4টাই হলিস্টাইন ফ্রিজিয়াম। আপনার 4টাই হলিস্টাইন হ্যাঁ, ফ্রিজিয়ান। এই দেখেন মুখটুক দেখেন কত সুন্দর, খুব ভালো পার্সেন্টেজের বাচ্চাগুলো। এখানে 11টা বাচ্চা, তো
সময় যাতে কম লাগে এই জন্য 4টা করে একটা লট করছি, বুঝতে পারলেন? আচ্ছা আচ্ছা তলা মলাও দেখান মাশাআল্লাহ। বাচ্চাগুলোর। হ্যাঁ, এবার সব বাচ্চাগুলোর বাট তলা মলা দেখান, ঠিক আছে? খুবই ভালো আছে, দেখেন, দেখছেন মাশাআল্লাহ। সব কটার লেজ মেজ খাটো আছে। এই বাচ্চাটার মাজাটা দেখেন, অনেক ভারী একটা মাজা। তো 4টা বাচ্চা একসাথে লটে হ্যাঁ রাখতেছেন? লটে, এটা ডাবল বডির গরু কিন্তু। এইটা? হ্যাঁ, এটা ডাবল বডির গরু, 4টা আচ্ছা, বাচ্চা, আচ্ছা। ঠিক আছে? 4টা বাচ্চাই খুব ভালো হবে, কোনো দর্শক যদি নেয়, নিয়ে সারি লালন পালন করে, এগুলো ভালো বাচ্চা হবে। কিন্তু হ্যাঁ লসের কোনো জায়গা নাই। আস্তে আস্তে বড় হবে এইগুলো? হ্যাঁ, আস্তে আস্তে বড় আর খাবার হবে। দাবার খুবই কম লাগে এগুলা? খুবই কম লাগে, আপনার সারাদিনে 2-3 আটি খ্যার খালে হয়ে যায়, একটু গুড়ি ভুসি পানি দিলে ওর সারাদিন আর কোনো মানে ঝামেলা নাই গো। আচ্ছা আচ্ছা। আর এগুলো তো অন্য গরুর মতো না, হাল কষ্ট করে না। এই 4টার লটটা কত রাখছেন? এইগুলো 4টা লট চাচ্ছি হলো 49,000 টাকা পিস। 49,000 টাকা পিস? হ্যাঁ, 1,96,000 টাকা। 1,96,000 টাকা। এই 4টার দাম রাখছেন 1,96,000 হ্যাঁ, টাকা। 1,96,000 টাকা। কোনো দর্শকের যদি ভালো লাগে তাহলে আমার সাথে কথা বলি, নিতে পারে। উনি যদি সিঙ্গেলেও নেয় তাহলে সিঙ্গেলেও, ঠিক আছে? আলো দরদাম করা যাবে তো? হ্যাঁ, দরদাম করা যাবে, প্রত্যেকটা গরুতে দরদাম করা যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা দরদাম করতে পারবেন। 49,000 টাকা পিস, 1,96,000 টাকার লট। 1,96,000 টাকা। তো এখানে আমরা 4টা বাচ্চা দেখলাম। হ্যাঁ, 4টা বাচ্চা দেয়। তো পরবর্তীতে আরো কিছু বাচ্চা আছে, তো সেগুলো আপনাদেরকে দেখাই। তো পরবর্তীতে কি পিস পিস থাকবে না লট থাকবে? পিস পিস এইগুলো। আচ্ছা আচ্ছা। তো পরবর্তী বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলিস্টান ফিজিয়াম, এটা তলামলা বাট সাইডটা দেখান, বাটগুলো ঠিক আছে? দেখতে পাচ্ছেন, কোনো মাশাআল্লাহ। নাভি কম্বল নাই, কোনো গরুর বয়সটা কেমন এটার? এটার বয়স আছে 9 মাসের মতো। হলস্টাইন ফ্রিজিয়ান? হ্যাঁ, হলিস্টান ফিজিয়াম। দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার 9 মাস বয়স। তো এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছি হলো 52,500 টাকা। 52,500 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে? আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা দেখলাম আমরা লট ছাড়া 1 নাম্বার হ্যাঁ, বাচ্চা। 1 নম্বর মানে গরুর সিরিয়ালে 6, গরুর সিরিয়ালে 5। না এই যে জার্সি ওহো, প্রেগনেন্ট জার্সিটা দেখাইছি, 6 গরুর সিরিয়ালে 6। 6। আর হলো গিয়ে যদি লট ছাড়া হয় তাহলে প্রথম 1 নম্বর। 1 নাম্বার। তো পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি, এটাও হলিস্টান ফিজিয়াম, এটাও ডাবল বডির একটা গরু, ঠিক আছে? হাড়ে মোটা, পাউটাও গুলো অনেক মোটা। অনেক মোটা। হ্যাঁ, অনেক মোটা এবং খুবই ভালো একটা পার্সেন্টেজের গরু, তলামলাও ভালো, ঠিক আছে? আপনার মানে বয়সটা? এটার বয়স হলো 8.5 মাসের মতো। 8 মাস, 8.5 মাসের মতো হ্যাঁ। বয়সটা। মাশাআল্লাহ। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছে হলো 53,000 টাকা। 53,000 টাকা। এবং খুবই খানিয়ালা, মাথাটাও ছোট, বুঝতে পারলেন মাসুদ ভাই? কানটাও ছোট, মাথাটাও ছোট, পাও সাইড দিয়ে খুব মোটা, এবং গরুটাও কিন্তু ডবল বডির গরু। দামটা রাখছেন কত এটার? 53,000 টাকা। 53,000 টাকা। হ্যাঁ। আলোচনা সাপেক্ষে নিতে আলোচনা, পারবেন? হ্যাঁ, আলোচনার জায়গা আছে। আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এই সাইড থেকেও দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। তো পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, এটাও হলিস্টান ফিজিয়াম, এটাও ডাবল বডির গরু। মাজাটা দেখেন হলিস্টাইন ভাই, ফ্রিজিয়ান মানে দর্শক। আমার কাছে আজকে কোনো গরু মাজা সুক্কা বা সিঙ্গেল বডির গরু এরকম কোনো গরু নাই, সবগুলো প্রায়গুলোই গরু double body হয়ে ডাবল যাবে। বডির গরু, এবং মাজাটা খুব ভারী মাজা। আর আপনার মাজা না থাকলে দুধ হবে কোনে থেকে রে ভাই? ওই মাজাটাই পায়ের main। খুর সাদা, জিবি সাদা, লেজ ছোট, এইগুলো কি দুধ হয় নাকি? দুধ এলা হবে এটা মাজা? দুধ হয়, এটা বৈশিষ্ট্য। যে গরুর মাজা থাকে না, যে গরুর হলো গেটআপটাই সুন্দর না, একটা গাই গরুর আদর্শ গেটআপ হলো শোল্ডার পয়েন্ট থেকে ওয়েস্ট পয়েন্ট পর্যন্ত একটা মোটা ভাব থাকে। এইটা যদি একটা গরুর মধ্যে না থাকে তাহলে এটা যতই দুধ হবে কি বৈশিষ্ট্য করে? থাকুক দুধ দুধ হবে হবে, ওই কান ছোট দিয়ে কি হবে? কানে কি দুধ আসবে নাকি? না। তো এখন একটা যেহেতু দুধের দুধ গরু, ধারণ দুধের যে হ্যাঁ, ধারণ ক্ষমতাটা যেটা থাকবে, যে একটা মাজাটা। দুধের গরুর এই বৈশিষ্ট্যগুলো থাকার দরকার। তাই আল্লাহর রহমতে এই গরুগুলো তো সেই বৈশিষ্ট্যগুলো আছে। আর আছেগুলো এইগুলোর জন্য দেখি শুনি কিনা, ঠিক আছে? তার মধ্যে এই গরুগুলো হলো ডাবল বডির গরু, মাজা টাজা ভারী। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছি হলো 61,500 টাকা। 61,500 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আলোচনা, নিতে পারবেন? প্রত্যেকটা গরুই আলোচনার জায়গা আছে। আচ্ছা আচ্ছা। আমি যে দাম চাচ্ছি, যে গরু দেখাচ্ছি, যে কোয়ালিটি সম্পূর্ণ, এই গরুগুলো আরো 5 জনের সাথে কম্পেয়ার করবি। আরো 5 জন ব্যবসায়িক আছে, আমার মতো হাট আছে, এরা দেখি কম্পেয়ার করি, আমার দামের সাথে গরুর কোয়ালিটির সাথে যদি মিলে তাহলে আমার থেকে তারা নিবে। আচ্ছা ঠিক আচ্ছা। আছে। পরবর্তী গরুটা দেখতে এই পাচ্ছি। একটা গরু দেখেন, এই একটা কত ভালো পার্সেন্টেজের মাজাটা দেখেন, এই দুইটা বাচ্চারই মাজা কত সুন্দর, ঠিক আছে? অনেক ভালো পার্সেন্ট, চোখের ওই দেখেন মাথাটা, আর খুব খানিয়ালা, কোনো নাভি কম্বল নেই। দর্শক বয়সটা দেখান, কেমন? এটারও বয়স ওই আপনার সেম বয়স। সেম বয়স? হ্যাঁ, 9 মাসের মতো। 9 মাসের মতো। কোনো নাভি হলস্টাইন কম্বল আছে ফ্রিজিয়ান? দেখছেন? না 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 না। একদম ফ্রেশ বাচ্চা, জাতমানের বাচ্চা। সে বাচ্চা নিলে কেউ ঠকবে? এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছি 61,000 টাকা। 61,000 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন? আলোচনার সাপেক্ষে হালকা কম বেশি আছে। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান। এটা বাচ্চাগুলো বয়সটা দেখেন কত সুন্দর,
এই পশম টসম কত লাক্সারিয়াস, ঠিক আছে। দর্শক দুধের বাট থাইটা দেখছেন, থাইয়ে কোনো মাংস আছে? না না, এটা মানে মেজর যে গরুর বৈশিষ্ট্য কি থাই মাংস, আপনি নিজেও জানেন। সবার আগে দেখতে হবে থাই। থাই কোনো মাংস আছে? না না। পাগুলো দেখেন কত সুন্দর মোটা, লেজটা কোন জায়গা, মাজাটাও দেখেন, ঠিক আছে। তো এইসব ভালো। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছে হলো 58,000 টাকা। 58,000 টাকা। হ্যাঁ। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? আলোচনা সাপেক্ষে নিতে পারবি। একটা গরুর যা যা থাকার দরকার আল্লাহর রহমতে আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে দেখে পারবে? শুনে নিতে পারবি ভাই। লেজ মেজ যা একটা মানুষ যা চায়, ওই হলো খুর সাদা চাই, লেজ ছোট চাই, লাভি কুম্বল চাই না, তলা ভালো, ঠিক আছে। যা থাকার দরকার আল্লাহর রহমতে সবই আছে। দামটাও যে দাম চাইছি আরো 5 জনের সাথে মিলে আমার থেকে নিবে। আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি। এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান, এটাও দেখেন ডাবল বডির একটা গরু। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, বয়সটা কেমন এটার? এটার বয়স হলো 10+। এটারও দেখেন কোনো নাভি কম্বল নেই। 10+। বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই ভালো বাচ্চা। কম্বল নাই, দেখছেন কত সুন্দর। দুধের বাটটা একটু দর্শকদেরকে দেখাই। হ্যাঁ দেখান। এটারও লেজ মেজ দেখেন কত খাটো। এই দেখেন, দেখছেন দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছি 58,500 টাকা। 58,500 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে? আলোচনা সাপেক্ষে নিতে পারবে। পরবর্তী লাস্টে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটাও খুব ভালো বাচ্চা, মাসুদ ভাই দেখান। এই বাচ্চাটাও কিন্তু অনেক চাড়ি উঁচা বাচ্চা, মানে প্রত্যেকটা গরুর থেকে হাফ ফিট হলে ওই বাচ্চাটা লম্বা এবং উঁচা। সবার থেকে বড় হ্যাঁ, হবে? সবার থেকে বড় হবে। এটার বয়সটা কেমন? এটার বয়সও 9+। এটার বয়সটাও 9+। হ্যাঁ, ঠোঁট সাদা আছে, হলিস্টাইন ফ্রিজিয়ান। আমার কাছে একটা জার্সি আর বাদ বাকি সবই হলিস্টাইন ফ্রিজিয়ান। আজকে যে বাচ্চাগুলো কালেকশন করছি, আমার মনে হয় কোনো দর্শক যারা 10টা 15টা করে লট ধরে কিনতে চায় না, ইনারা ইচ্ছা করলে আমার এই 11টা বাচ্চা একবারে কিনতে পারে। 11টা একসাথে একসাথে খুবই ভালো বাচ্চা আছে। আচ্ছা, 11টা একসাথে দিলে আমি তার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া আমার, ওনার 1 টাকাও গাড়ি ভাড়া দেওয়া লাগবে না। যে দামে দামাদামি করে বেচবো ওখান থেকে গাড়ি ভাড়া মাইনাস। আচ্ছা আচ্ছা। এই বাচ্চাটা দেখেন তো কত ভালো বাচ্চা। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছি হলো আপনার 65,000 টাকা। 65,000 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে মাজাটা দেখেন, লেজটা দেখেন। আমি কি বললাম, আমার প্রত্যেকটা বাচ্চা আজকে ডাবল বডির বাচ্চা। আলোচনা সাপেক্ষে নিতে আলোচনা পারবে? সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছি। হ্যাঁ ভাই, আজকে 11টা সেফজনের বাচ্চা আর একটা 5 মাসের জার্সি প্রেগনেন্ট দেখাইছি আপনার মাধ্যমে। দর্শকের যদি ভালো লাগে তাহলে ওনারা নিতে পারবে, ঠিক আছে। এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। এসে দেখে শুনে, একটা গরু অসুস্থ নয়। আমি তো চাই যে লোকে টাকা দিয়ে কিনলে বাড়িতে এসে দেখে শুনে লিখ। আমার মুখের কথাই, প্রবাসে থাকি কষ্টের টাকা দিয়ে কিনবে আর বাড়িতে হবি খারাপ আর ফোন দিয়ে রাগ করবি, এটা না। ওনার বাড়িতে আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, শ্বশুর আছে, বাপ আছে, যেই থাকুক ওনাকে বাড়িতে এসে দেখতে করবেন। আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ আমার ফোন নাম্বার 01759338879। এই নাম্বারে ইমো আছে। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা। সবাই জানে ভাই, এই 2-4 জন হয়তো হাতে গোনা নতুন, এনারা জানে না। তাদের জন্য ঠিকানাটা জানা। হ্যাঁ, ঠিকানা পাবনা ঈশ্বরদী। আর দর্শক আসলে এগুলো শোনে না, এরা ডাইরেক্ট যায় গরু দেখে, বুঝতে পারলেন। যে 1000 বললেও ওনারা হইলে আপনার ঠিকানা ফোন দিয়ে জিজ্ঞাসা করবি, না বললেও জিজ্ঞাসা করবি। আচ্ছা আচ্ছা, তো সাগর ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।